হাই বন্ধুরা, অঞ্জনা ড্রিম গার্ডেনের আমি অঞ্জনা। বন্ধুরা, কয়েকদিন আগে আমি পদ্মের টিউবার তুলেছিলাম, তার একটা ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। একটা ছোট ভিডিওও ছেড়েছিলাম কয়েকদিন পরে। সেই ভিডিওতে কয়েকটা কমেন্ট এসেছিল পদ্মের টিউবার গিফট পাওয়ার জন্য। তারই মধ্যে এক বন্ধু, যিনি অঞ্জনা ড্রিম গার্ডেনের প্রায় সব ভিডিওই ফলো করেন এবং কমেন্ট করেন, তার সাথে কথা হয়। আমার ছোট্ট বন্ধু আমার পছন্দ করা জায়গায় এসে গিফট নিয়ে যায় এবং আমাকেও কিছু রিটার্ন গিফট দিয়ে যায়। আমি আজকে সেই গিফটগুলোই আপনাদের সামনে নিয়ে এসেছি। তার মধ্যে এই গিফটটা আমি এখনও খুলে দেখিনি, এটা আপনাদের দেখাতে চাই কি আছে এর মধ্যে। আমার বন্ধু নাকি নিজের হাতে বানিয়েছে। চলুন দেখে নিই এর মধ্যে কি রয়েছে। আগে খুলি প্যাকেটটা। জানি না কি বানিয়েছে আমার জন্য। বন্ধুরা, গিফট পেতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। গাছের পরিবর্তে গাছ গিফট করি আমরা, তবে এটা গাছ বলে তো মনে হচ্ছে না, এর মধ্যে অন্য কিছু আছে। দেখা যাক কি আছে। ও মাই গড, দেখুন বন্ধুরা এটা কি। কি বলবো আমি ভেবে পাচ্ছি না। বন্ধুরা, আপনারা বলুন কি বলা উচিত আমার। আমি খুব খুশি হয়েছি। খুব সুন্দর উপহার এটা আমার কাছে। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। তুমি হয়তো দেখছো এই ভিডিওটা। আমি খুব খুব খুশি হয়েছি। আমার খুশিটা হয়তো সেইভাবে প্রকাশ করতে পারছি না। ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। বন্ধুরা, আপনারা বলুন গিফটটা কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সবুজের সাথে থাকুন, অঞ্জনা ড্রিম গার্ডেনের সাথে থাকুন। থ্যাংক ইউ।